এক ম্যাচে নাটক ছাপিয়ে মহানাটকীয়তা। পাকিস্তান বনাম যুক্তরাষ্ট্র ম্যাচে বয়ে গেল টানটান উত্তেজনা। ক্রিকেট পাড়ায় বরাবরই আনপ্রেডিক্টেবল পাকিস্তান যেন পাত্তাই পেল না আমেরিকার। প্রথম আঘাতটাই হানে নেত্রভালকার ৯ রানেই কাটা ওদের মোহাম্মদ রিজওয়ান, ওসমান খান, ফকর জামান কেউই ধরতে পারেনি ম্যাচের হাল। চেষ্টা চালিয়েছেন বাবর আজম বেশ কিছুক্ষণ। বাবরের সঙ্গে উইকেটে ছিলেন সাদাব খান। ৭২ রানের জুটিতে ওরা পাকিস্তানকে দেখিয়েছে আলোর পথ। সাদাবের ৪০-এর পর আজম খানের শূন্য বাঁচাতে পারেনি পাকিস্তানের মান। নষ্ট স্কঞ্জিকে জাগিয়েছে প্রথম হ্যাট্রিকের চান্স। শেষমেশ ইফতেখার আর আফ্রিদির ব্যাটে পাকিস্তান পায় ১৫৯ রান। অনেকের মনেই তখন চিন্তা ১৬০ রান নয় আমেরিকার জন্য সহজ কাজ। কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক। কারণ পাকিস্তানের যে বিশ্বমানের পেস অ্যাটাক, হারিস শাহিন নাসিম ছিল ওদের বড় ভরসার নাম। তবে আমেরিকা দেয়নি ওদের কোনো মান। ওদের কাপ্তান মোনার্ক প্যাটেলের ব্যাটে এসেছে ৫০ রান। আন্দ্রিস গৌস আর অ্যারন জোন্স দেখিয়েছেন আমেরিকানদের জয়ের পথ। ২৬ বলে ৩৫ রানে থামলো গৌসের ব্যাট। অন্যদিকে সমান ২৬ বলে ৩৬ করে অপরাজিত থেকেই সুপার ওভারে যায় অ্যারন জোন্সের ব্যাট। ১৫৯ রান করতেই পাকিস্তান হারিয়েছে যেখানে ৭ উইকেট, সেখানে সমান রানেই আমেরিকানদের যায় মাত্র ৩টি উইকেট। মার্কিনীদের কল্যাণে ২০২৪ টি-২০ বিশ্বকাপ দেখলো দ্বিতীয় সুপার ওভার। ভয়ঙ্কর মোহাম্মদ আমিরকে ওরা খেলেছে দেখে শুনেই। ১-৪-এর বিনিময় ৬ বলে ওরা তুলে নিল ১৮ রান। একটি মাত্র ৪ এলেও খরচে আমির ৩টি ওয়াইডের পাশাপাশি দিয়েছে একাধিক রান। সুপার ওভারের স্নায়ু চাপ সামলে আমিরের বলে ১৮ তুলতে পারে যুক্তরাষ্ট্র। পাওয়ার হিটিং এর দক্ষতা বিবেচনায় সুপার ওভারে চ্যালেঞ্জ জানাতে পাকিস্তান ব্যাটিংয়ে পাঠায় ইফতেখার আহমেদ ও ফকর জামানকে। তবে সেখানে পুরোপুরি ব্যর্থ পাক ব্যাটিং লাইন আপ। ওরা করতে পেরেছে মাত্র ১৩। সর্বশেষ টি-২০ বিশ্বকাপের ফাইনালিস্ট পাকিস্তানকে শ্বাসরুদ্ধকর লড়াইয়ে হারিয়ে যুক্তরাষ্ট্র ভাসল উচ্ছ্বাসের ঢেউয়ে। ইতিহাস, ঐতিহ্য আর অভিজ্ঞতায় পিছিয়ে থাকলেও কদিনের ব্যবধানে যুক্তরাষ্ট্র বাংলাদেশ আর পাকিস্তানকে হারিয়ে বুঝিয়ে দিল চেনা পরিবেশ কাজে লাগিয়ে সঠিক সময়ে জ্বলে উঠতে পারলে বিশ্বের কোনো প্রতিপক্ষ তাদের বাধা নয়। দুর্দান্ত এক 50 করে এই ম্যাচের নায়ক বনে গেছেন যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনার্ক প্যাটেল। দিবাকর চৌধুরী, কালবেলা।